আজ সানডে। সানডেতে আমার আজকে মেনু হচ্ছে মাটন কোরমা। আপনাদেরও কি আজকে মাটন কোরমা বানানোর ইচ্ছে আছে? তাহলে চলুন, আমি আজকে আপনাদের মাইক্রোওয়েভে মাটন কোরমা দেখাবো। কোনো কষাকষির ঝামেলা নেই, ঘামবেন না গরমের দিনে, আরামসে ডাইনিং টেবিলে ফ্যানের হাওয়া খেতে খেতে মাটন কোরমা বানাতে পারবেন। আর কি বলুন তো, কষিয়ে মাংস করলেই যে সবসময় টেস্ট হয় আর না করলে যে মাংস ভালো হয় না, এই ধারণাটা একেবারেই যে ভুল, সেটা আজকে আমি প্রমাণ করব। দেখি তাহলে কি কি করতে হচ্ছে। মাটন কোরমার জন্য আমি নিয়েছি 750 মাটন, বোনলেস নয়, উইথ বোন। নিয়েছি 4টে বড় বড় পেঁয়াজ কেটে, আদা বাটা, রসুন বাটা, টক দই, এটা হচ্ছে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম বাজার থেকে যদি কিনতে না পারেন, দুধের সর উঠিয়ে রেখে দেবেন। আচ্ছা, নুন, হলুদ, পোস্ত, কাজু, সর্ষের তেল, এটা হচ্ছে জিরে এবং ধনে এবং একটা শুকনো লঙ্কা দিয়ে, 1 চামচ জিরে, 1 চামচ ধনে, একটা শুকনো লঙ্কা দিয়ে গুঁড়ো করে রাখা, লঙ্কার গুঁড়ো, গরম মশলা, লাগছে টমেটো পিউরি। মাংসটাকে আমরা প্রথমে ম্যারিনেট করে নেব। ঘরে পাতা টক দই আমার ছিল, সেই টক দই আমি মোটামুটি 4 চামচের মতন এতে দিয়ে দিলাম। আর দিলাম আপনার 1 চামচ, ছোট চামচের 1 চামচ ভর্তি রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। এইটা দিয়ে পরিষ্কার হাতে আমি এটা মাখিয়ে রাখবো 2 ঘন্টার জন্য। কড়াইয়ে আমি 3 চামচ বড় টেবিল স্পুনের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে, এতে আমি পেঁয়াজটা ছেড়ে দেব। রান্নাটা আমি মাইক্রোওভেনে করব, কিন্তু পেঁয়াজটা আমি গ্যাসেই ভেজে নিচ্ছি। আপনারা চাইলে মাইক্রোওভেনে পেঁয়াজটা 5 মিনিট হাই পাওয়ারে ভেজে নেবেন। দেখুন, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। পেঁয়াজটাকে ঠান্ডা করে আমি মিক্সিতে এটাকে পেস্ট বানিয়ে রাখছি। পেঁয়াজটা ভেজে আমি মিক্সিতে দিলাম। দেখুন, সামান্য যে কড়াইয়ে তেলটা রয়েছে, ওই তেলটা আমি মাটন কোরমায় কাজে লাগিয়ে নেব। আর এইটুকু তেলেই কিন্তু আমার রান্না হয়ে যাবে। আপনারা ইচ্ছে হলে 1 চামচ ঘি কিন্তু ফ্লেভারের জন্য দিতেই পারেন। এখানে প্রায় আমি 10-12টা কাজু নিয়েছি আর 2 চামচ পোস্ত, এটাও আমি এবার মিক্সিতে পেস্ট করে নেব। মাটনটা 2 ঘন্টা হয়ে গেছে ম্যারিনেশন, এটাকে আমি এবার শিফট করে দিচ্ছি, যেটাতে কিনা আমি মাইক্রোওভেনে ঢোকাবো। সেই মাটনটার মধ্যে আমি এবারে একে একে বাকি জিনিসগুলো দিয়ে দেব। দেখুন কি করছি। পেঁয়াজটা ভেজে যেটা বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে তো মাখানোই আছে, পরিমাণ মতন দেওয়া হয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আপনার টমেটো পিউরিটা, পুরো টমেটো পিউরিটা, 2 চামচ টমেটো পিউরি এর মধ্যে দিয়ে দিলাম। জিরে ধনের যে মশলাটা, 1 চামচ জিরে এবং 1 চামচ ধনে, একটু হাফ টেবিল স্পুন গরম মশলা, একটু সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এবার এটাকে আমি আগে ভালো করে একটু মাখিয়ে নেব। কাজু আর পোস্তটা, যেটা হালকা জল দিয়ে আমি বেটে রেখেছিলাম, মিহি করে বাটবেন কিন্তু, সেইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে দিলাম ফ্রেশ ক্রিম, এটা দিয়ে দিলাম। আর যে তেলটা পেঁয়াজ ভেজে আমার একটু বেঁচে ছিল, সেই তেলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাতে আর একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। ঝালটা একটু কম মনে হচ্ছে আর কালারটাও, সেজন্য আরেকটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম নুন পরিমাণ মতন। মাংসতে নুন মাখানো ছিল, আর যেটুকুনি লাগবে সেটুকুনি আন্দাজ করে দেবেন। এরপরে আমরা দিয়ে দেবো 1 চামচ ঘি। 1 চামচ ঘি দিয়ে দিলাম। ব্যাস, হাত ধুয়ে আর বাটিগুলো ধুয়ে সামান্য একটু যে জল দেবেন,
ওতেই কিন্তু কোরমাটা রান্না হয়ে যাবে। 20 মিনিটের জন্য হাই মাইক্রোতে হতে দিচ্ছি। কুড়ি মিনিট পরে এটা খুললাম, মাংসটা হাফ ডান হয়েছে। এটাতে আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। হ্যাঁ, আপনারা একটু গুড় বা চিনি পরিমাণ মতন ইউজ করবেন, আমি এখানে একটু গুড় দিলাম। এবারে এটাকে ঢেকে 60%-এ আরও 20 মিনিট রান্না করব। মাংসটা হয়ে গেছে আশা করি। এবার এটাকে আমি বার করে দেখছি। দেখুন পুরো নরম হয়ে গেছে মাংস। মাংসের কোরমা রেডি। বানিয়ে দেখবেন, খুবই টেস্টি খাবার।